কাস্টমারের বক্তব্য ছিল পাখাটা সুইচ অন করলে জ্যাম হয়ে যাচ্ছে, বাট অন্য সময় ফ্রি ঘুরছে। আশা করি অনেকেই জানো স্যাপ বুস্ট খারাপ হলে এই প্রবলেমটা বেশি হয়। স্যাপটা দেখেই তোমরা বুঝতে পেরেছো কতটা পরিমাণে ডাউন হয়েছে। তাই এখানে নতুন স্যাপ ইনস্টল করব। আমি কিভাবে স্যাপ ইনস্টল করি তোমাদেরকে দেখাই। আমার কাছে কোনো হাইড্রোলিক জ্যাক সিস্টেম সেট আপ নাই। আমি নর্মালি টেবিল ফ্যানে যত রকম স্যাপ আছে আমি এইরকম ভাবেই চেঞ্জ করে থাকি। এটা করে করে আমার অভ্যাস হয়ে গেছে। স্যাপ বুস্ট খারাপ হলে এটাই কেন হয় তোমরা যদি জেনে থাকো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আর আমি পরের ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে এটার বিষয়ে বলবো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকতে পারে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলে যেতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এদিকে আমার মোটর ফিটিং করা কমপ্লিট, চলো একবার টেস্ট করে দেখা যাক। মোটরটা আছে ওকে, এটা আমি 200 ওয়াট সিরিজ লাইনে টেস্ট করছি, এমনকি কোনো ব্যাড সাউন্ডও নয়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও শেষে একটাই কথা বলবো, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই বাই, লাভ ইউ বস।